কেউ কি আছেন? কেউ কি আছেন আমার এই ট্রিকটি জানার জন্য? না, মনে হচ্ছে কেউ নেই। না বন্ধু, আসি। আসবো আরেকদিন। আচ্ছা না বন্ধুরা, আমি কোথাও যাইনি। চলে এসেছি আপনাদের বন্ধু দীপঙ্কর, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অনলাইন দিশা। বন্ধুরা, আজ আমি আপনাদের মোবাইল ফোনের ভলিউম বটমের এমন একটি ট্রিক্স বলবো যেটা আপনি হয়তো জানেন না। আপনি কি জানেন? झूठ बोले कौवा काटे, काले कौवे से डरियो, मैं मायके चली जाऊंगी तुम। না বন্ধু, আপনারা জানেন না। যে ভলিউম বটমের সাহায্যে আপনারা মোবাইল ফোনের ভলিউম বাড়ানো কমানো করে থাকেন, সেই ভলিউম বটমের মাধ্যমে আপনারা আপনাদের মোবাইলকেও কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ বন্ধু, আপনারা ঠিকই শুনেছেন, আপনাদের মোবাইলকেও কন্ট্রোল করতে পারবেন। আর এই ট্রিকটি জানতে হলে আপনাদের আমার এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার লেটেস্ট ভিডিওটি সবার আগে দেখতে পান। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ট্রিকটি কি। से करेंगे सबका स्वागत। বন্ধুরা, আজ আমি আপনাদের ভলিউম বটমের একটা জবরদস্ত হিডেন ফিচারের কথা বলবো। আর এর জন্য আপনাদের মোবাইলে প্রথমে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নিতে হবে। এই অ্যাপ্লিকেশানটির নাম কি এবং কিভাবে তা ডাউনলোড করবেন আমি এই ভিডিওটিতে শেষে বলে দিয়েছি। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্লিজ শেষ পর্যন্ত দেখুন। সবার প্রথমে আমি অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার সাথে সাথে দেখবেন আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন, এরকম একটা ইন্টারফেস চলে এসছে। তার আগে বন্ধুরা বলে দিই এই অ্যাপ্লিকেশানটা কিভাবে কাজ করবে। এই অ্যাপ্লিকেশানের সাহায্যে আপনারা ভলিউম বটমের একটা শর্টকাট বানাতে পারবেন। কিভাবে শর্টকাট বানাবেন? আপনাদের ভলিউম বটমে একটা প্লাস একটা মাইনাস বটম থাকে। এই দুটো বটমকে আপনারা শর্টকাট বানাতে পারেন। দেখুন, আপনারা এখানে অনেকগুলো শর্টকাটের অপশান পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন, দেখুন কল, ক্যামেরা, ফ্ল্যাশ, মেসেজ, মিউজিক, ভিডিও, এই যে অপশানগুলো দেখছেন এগুলোকে একটা শর্টকাট বানাতে পারবেন। একটা এক্সাম্পল আপনাদের দেখাচ্ছি। ধরুন আপনাদের বাড়িতে আচমকা লাইট চলে গেল, তখন আপনারা মোবাইলটি ওপেন করেন, তারপর ফ্ল্যাশ লাইটটি কোথায় আছে খুঁজে ফ্ল্যাশ লাইটটি অন করেন। এইরকম এমার্জেন্সি সময় এই অ্যাপ্লিকেশানটি আপনাদের কাজে দেবে। যদি বন্ধুরা আপনারা ফ্ল্যাশ লাইটটি শর্টকাট বানাতে চান তাহলে আপনি ফ্ল্যাশ লাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ডান দিকে প্লাসের চিহ্ন, বাঁদিকে প্লাসের চিহ্ন, ডান দিকে হচ্ছে মাইনাসের চিহ্ন। দেখুন, আপনি শর্টকাট বানালে ভলিউম বটমে একবার প্লাসে ক্লিক করে দিলেন, দিয়ে রেডি করে দিলেন, আপনার ফ্ল্যাশ লাইটটি রেডি হয়ে গেল। অর্থাৎ আপনি যখন দরকার হবে ফ্ল্যাশ লাইটটি, তখন আপনি ভলিউম বটম একবার ক্লিক করলেই আপনার ফ্ল্যাশ লাইটটি চালু হয়ে যাবে। আর আবার ভলিউম বটমটি আরেকবার ক্লিক করলে আপনার ফ্ল্যাশ লাইটটি বন্ধ হয়ে যাবে। এরকম আপনি যদি মিউজিকটাকে শর্টকাট বানাতে চান তাহলে একবার প্লাসে ক্লিক করবেন, একবার মাইনাসে ক্লিক করে রেডি করে দেবেন। তো আপনার যখন মিউজিক দরকার হবে তখন আপনি ভলিউম বটম একবার প্লাসে ক্লিক করবেন, তারপর মাইনাসে ক্লিক করলে আপনার অডিও প্লেয়ারটি চালু হয়ে যাবে। এরকম আপনারা করে নেবেন শর্টকাট। এবার চলুন বন্ধুরা, দেখে নিয়ে যাক এটা কোথা থেকে কীভাবে ডাউনলোড করবেন এই অ্যাপ্লিকেশানটি। বন্ধুরা, প্রথমে আপনাদের মোবাইলে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখতে হবে কুইক ওয়ান ক্লিক শর্টকাট মেকার বলে লিখলেই আপনাদের সামনে এরকম একটা অ্যাপ্লিকেশান চলে আসবে। দেখুন, প্রথমে যে অ্যাপ্লিকেশানটা কুইক ওয়ান ক্লিক শর্টকাট মেকার, এই অ্যাপ্লিকেশানটাই আপনাদের ডাউনলোড করে নিতে হবে। দেখুন, এই লোগোটা দেখে নিন ভালো করে। এই অ্যাপ্লিকেশানটা আপনাদের ডাউনলোড করে নিতে হবে প্লে স্টোরে গিয়ে, অথবা আমি আমার ভিডিওর নিচে ডেসক্রিপশানে বক্সে এই লিঙ্কটি দিয়ে রাখবো, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার লেটেস্ট ভিডিওগুলি সবার আগে দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। एक अजनबी
हसीना से यूं मुलाकात हो गई, फिर क्या हुआ।